আমি একা মানুষ, কিন্তু আমি নিঃসঙ্গ না। একাকিত্বকে আমি প্রতিনিয়তই লালন করি, কিন্তু কখনো বহন করি না। এই যে আমি পাহাড় আর নদীর কাছে যাই একাকী, এই যে আমি পাখি আর সমুদ্রের কাছে যাই একাকী, এই যে আমি আকাশ আর তারাদের কাছে যাই একাকী, এই যে আমি বৃক্ষ আর ফুলের মাঝে যাই একাকী। এই একাকী পথ চলতেই আমার শান্তি। নিবিড় অরণ্যের গহীন নিস্তব্ধতায় চলচঞ্চলিত পাহাড় ঝর্ণা যেমন একাকী আপন মনে বয়ে চলে, আকাশ মাতানো উল্লাসে আমিও বুকের মধ্যে মস্ত একাকিত্বকে ধারণ করে প্রতি মুহূর্তে আপন মনে ভেসে চলি নিঃসীম আনন্দকে নিয়ে। একাকিত্ব আমাকে কখনোই কাবু করে না, বরং আমি যখন একা থাকি না, তখনই অধীর হয়ে পড়ি, অস্থির হয়ে দুঃসহ লাগে। মানুষকে আমি ভালোবাসি, কিন্তু মানুষের সান্নিধ্যে আমি বেশিক্ষণ থাকতে পারি না। মানুষের কোলাহল থেকে দূরে সরে গিয়ে আমি আবার ফিরে আসি আবার নিজের গন্তব্যে। এ পৃথিবীতে প্রতিনিয়ত অগণিত মানুষ যেমন একাকিত্বে ভুগছে, সেখানে কিছু বিরাল স্বভাবের মানুষ একাকিত্বকে নিঃসীম আনন্দের সাথে নিবিড়ভাবে ভালোবেসেছে। আমি সেই বিরাল স্বভাবের মানুষের মধ্যে একজন। একাকিত্বকে উপভোগ করা সহজ কিছু নয়। মনের গহীন দেশে অন্য এক মানুষের সৃষ্টি করে নিতে হয়, যার সৌভাগ্য অনেকেরই হয় না। আমি যখন একা থাকি, তখন আসলেই আমি একা থাকি না। আমার ভেতরে সর্বদা জাগ্রত অন্য এক রহস্যময় নিবিড় মানুষ লুকিয়ে থাকে। সেই নিগ্র গোপন রহস্যময় মানুষটার সাথেই আমি আপন মনে প্রতিনিয়তই কথা বলে চলি। হাসি ভাব বিনিময় করি, চিন্তা বিনিময় করি। দিন শেষে সেই হাসি আনন্দ চিন্তাগুলো দিয়েই সৃষ্টি করে চলি একটির পর একটি কবিতা। তারপর সৃষ্টি থেকে উদ্ভূত বিশুদ্ধ আনন্দগুলোকে ছড়িয়ে দিই বিস্তীর্ণ আকাশে। এভাবেই কখন যে বিস্তার বিস্তার সময় পার হয়ে যায়, তা আমি নিজেও জানি না।